মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। মামে ব্লগের একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 7টা আর আমি তোমাদের নিয়ে আমার নতুন ব্লগটি শুরু করছি। আমি আর আমার মেয়ে উঠে গেছি আর উপরে গিয়ে বিটিকাকে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি। তা সকালে আমি ভিডিওটা করতে পারিনি, তবে উপরে গিয়ে সেই ভিডিওটা করছি। তো তার আগে তোমাদের সঙ্গে একটা সকালবেলা একটা দুর্ঘটনা আমি শেয়ার করি। আমার সঙ্গে ঘটেছে যেটা, সেটা হচ্ছে আমি আজকে সিঁড়ি থেকে প্রায় পড়ে গিয়েছি। মানে কি হয়েছে, মাকে উপরে সাহায্য করতে গিয়েছিলাম, তো ওখান থেকে ফেরার পথে কি করে জানি না সিঁড়িতে একটা সিঁড়ির থেকে আরেকটা সিঁড়িতে নামতে গিয়ে পা রাখতে না রাখতে পাটা পিছলে গেল। আর ভাগ্য ভালো ধরে রেখেছিলাম, এসে সিঁড়ির যে ধরার জায়গা থাকে, তো পাটা পিছলে পড়ে গেলে মাজায় লাগে, আর তেমন পড়ে যায়নি। তো এই হচ্ছে ঘটনা, খুব লেগেছে মাজায়। আর মা বললো যে গিয়ে নিচে গিয়ে মুখটা লাগা, তবে আমার আর ইচ্ছা করেনি, এর জন্য আর যাইও নি, লাগাইনি। তবে এর ফল ভুগতে হবে অবশ্যই। আর এই দেখো আমাদের উপরের কত সুন্দর গাছ, মানে বৃষ্টি পেয়ে এই গাছগুলো এত সুন্দর হয়ে উঠেছে। ফুল গাছ বলো, সবজির গাছ বলো, মানে দেখতে শুধু ইচ্ছাই করে। আর এখানে মা হচ্ছে জল উঠাচ্ছে। এই যে এই সময় এসেছি আমি, এসে মাকে সবজি টবজি কুটে দিয়েছি, আর নিচে যাওয়ার সময় আমার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, তাই না? খুব সুন্দর, খুব, মানে ক্যামেরায় যেমন উঠছে সত্যি সত্যি দেখতেও এতটাই সুন্দর লাগছে। আর মা এদিকে জল উঠাচ্ছে ট্যাঙ্কি থেকে, কারণ আমাদের উপরে পাইপের ব্যবস্থা নেই, এখনও করেনি, তো জলটা আমাদের এইভাবেই উঠাতে হয়। তাহলে তোমরা বলতে পারো, তাহলে তোমরা খাবার জল কোথা থেকে করো? তো আমাদের খাওয়ার জল অন্য জায়গা থেকে আনা হয়, সেটাই খাই। আর এদিকে বিতিকা যে আকাম করছে, মানে কি বলবো, আর ওর আকাশের শেষ নেই। এদিকে মা ওই যে জল ওঠাচ্ছে বালতিতে, আর ওই আশেপাশের ফুল পাতা ছিঁড়ে সব বালতি মধ্যে দিচ্ছে। আর এখানে আমি বসেছি একটু শাক ছেঁড়ার জন্য, মানে পাট শাক, আর ও এই গামলা থেকে সব নিয়ে নিজের জন্য খেলার জন্য নিয়ে যাচ্ছে। কি আর বলবো, মেয়েটা বড় হচ্ছে আর দুষ্টুমি এতটা বেড়ে যাচ্ছে, মানে কি বলবো, ওকে এখন মানে থামিয়ে রাখা যায় না। এই থেকে ওই, ওই থেকে ওই, মানে দিন দিন সত্যি শান্ত হবে কি বাচ্চা, আরও মানে দুষ্টু হয়ে যাচ্ছে। তবে ভাবিও যে এখন করবে না তো কখন করবে। আর আমি এমনি শর্ট টেম্পার মানুষ, আমার একটুতেই রাগ হয়ে যায়, তবুও অনেকটা চেষ্টা করে নিজেকে কন্ট্রোল করতে। তা সবসময় হয় না, তখন একটু রাগ করেই দিই। তাছাড়া ওকে আমি তেমন কিছু বলিই না। আর ওইটা খুন্তি দিয়ে গামলার মধ্যে শাক নিয়ে রান্না করছে। আর এদিকে আমার দুটো পার্সেল আসার কথা আছে, তো এখন এই কাজটা সেরে নিচে গিয়ে পার্সেলটা রিসিভ করব। ফাইনালি 2টো বাজে এখন, আর আমার মেয়ে ঘুমিয়েছে আর মা ওর সঙ্গে আছে। আর যে পার্সেলটার কথা বলছিলাম সকালে এসছে 10টার দিকে, তো সেটাই এখন আনবক্সিং করব। অ্যাকচুয়ালি 3টে পার্সেল, তো একটা আসা এখন দেরি আছে, আর এই দুটো এসছে। তাহলে চলো ঝটপট করি আনবক্সিং। আর বন্ধুরা, তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগলে, শর্টসগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। থ্যাংক ইউ। এইগুলো না অনেক দিন ধরে আমি ভাবছি নেব, তবে নেওয়া হচ্ছিল না। আর এখন এগুলো আমার একদম খুবই প্রয়োজন, কারণ সামনে আমি একটা কোর্স করব, তার জন্য আমার এগুলো খুবই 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 প্রয়োজন। আর বেশি দিন সময়ও নেই, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে আমি একটা ব্রাইডাল ক্লাস করব, অ্যাডভান্স দিয়ে দিয়েছি, আর বাকি পেমেন্টটা যখন ক্লাস হবে তখন। তো ওটা হচ্ছে মালদা করতে যাব, তো ওর জন্য আমার এই প্রোডাক্টগুলো খুবই দরকার ছিল। তো চলো কথা না বাড়িয়ে আনবক্স করি।
প্রথমে এটা, হ্যাঁ এটা নিলাম। এটা দেখেছো একটা বাদ গিয়ে গেছে একদম। এটা হচ্ছে 128 GB মেমোরি কার্ড স্যামসাং থেকে। এটা আমার খুবই প্রয়োজন ছিল, কারণ আমার মোবাইলে মেমোরি একটা আছে, তবু ওটা পুরো ফুল, ওটা অনেক আগে থেকেই ফুল, তবুও আমার মোবাইলে রেখে দিয়েছি, কারণ ওতে অনেক নতুন নতুন মানে নতুন বলছি পুরনো পুরনো স্মৃতি আছে, তাই জন্য। তো ওটা একদম ফুল, তবুও রাখা। আর মোবাইলের নিজের স্টোরেজ আছে 128 GB, তবে ওটা একদম ফুল এখন। জানি না কি হয়েছে এত ইসের জায়গা, তবে ফুল হয়ে গেছে, এর জন্য এটা নিলাম। এটা আমার দরকার পড়বে সামনে, আমার ব্রাইডাল ক্লাসগুলো হবে, তার জন্য রেকর্ডিং হোক ভিডিও হোক যাই হোক সব কিছু করবো। তারপরে তো প্র্যাকটিস তো আছেই, সেগুলোর জন্য লাগবে। ভাবছি একটা পার পেলে হয়, তো এটা নিয়ে নিলাম। এটা খুলি না, তো এটা হচ্ছে মেমোরি কার্ড, আর সঙ্গে এটা দিয়েছে, এটা হচ্ছে এসডি অ্যাডাপ্টার ফর মাইক্রো এসডি। এটা সঠিক আমি জানি না, কারণ এসবের ব্যবহার একদমই কম করি আমি বা করেছি। তো এটা গেল একটা পার্সেল। একটা দেখি, এর পারফরমেন্স তো খুললে মানে মোবাইলে ইনসার্ট করার পরেই বোঝা যাবে এরকম। ওটা বলেছে 130 MB পার সেকেন্ড দেবে। তো এবার এটা আনবক্স করি। নিজের টাকা দিয়ে জিনিস কেনা সত্যি একটা মানে ভালো লাগার বিষয়। নিজে যদি টাকা ইনকাম করে কিছু কেনা যায় বা কিছু বানানো যায়, সেটা সত্যি অনেকটা ইয়ে লাগে, ভালো লাগে। তো এত বড় বক্সের মধ্যে এসছে আমার এটা। এটা হচ্ছে একটা স্ট্যান্ড, ট্রাইপড। অনেক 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 দিনের অপেক্ষার পরে আমার এই ট্রাইপডটা নেওয়া। আর হ্যাঁ বন্ধুরা, এটার দাম আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, ঠিক আছে? তোমরা অবশ্যই চেক করতে পারো। আমি প্রথমে ভেবেছিলাম SanDisk নেব, তবে এটা দেখলাম বেশি ভালো। আর আমি প্রোডাক্টগুলো সব ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো ফ্লিপকার্টে এই মেমোরি কার্ডটা ট্রেন্ডিংয়ে ছিল, মানে ট্রেন্ডিং বোঝো তো, সব মানুষ নেয় বেশি করে। তো এই যে হচ্ছে ট্রাইপডটা, ভালোই হ্যাভি আছে, আর এরকম একটা প্যাকেটে এসছে। চলো খুলে দেখি। এটা মোবাইলের জন্য, আর এটা হচ্ছে স্ট্যান্ড। ভালোই লাগছে কিন্তু, খুব স্মুথ একটা বডি। এটার দাম পড়েছে
নামটা আমার সঠিক মনে নেই, তবে 800 এরকম সামথিং নিয়েছে। আমি অবশ্যই এখানে ছবি দিয়ে দেবো। তো এই যে হচ্ছে প্রোডাক্ট, আর এটার ভালোই রিভিউ দেখেছি আমি ফ্লিপকার্টে, তাই এটা নিলাম। অন্য একটা দেখেছিলাম, তবে সেটা ক্যামেরা হোল্ডার ছিল, একটু দাম বেশি ছিল, তবে ওটা নেওয়ার ইচ্ছা ছিল আমার। কিন্তু পরে দেখলাম ওটা শুধু ক্যামেরা হোল্ডার, আর আমার কাছে আপাতত ক্যামেরা নেই। আর ভগবানের ইচ্ছায়, তোমাদের ভালোবাসায় আমি সেটাও নেব, যদি তোমরা সাপোর্ট করো আর ঠাকুর যদি সাথে দেয়, আমি ক্যামেরাও নেবো একদম, আশা করি। এখন না, তবে কোনো না কোনো দিন তো পুরো হয়েই যাবে স্বপ্ন, তাই না? তো এই যে হচ্ছে প্রোডাক্ট, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, কারণ এটার বডি বলো এগুলো খুবই একটা স্মুথ ফিনিশিং। আর স্ট্যান্ডটা বড় কত তাই দেখি। হ্যাঁ, এটা হচ্ছে লেন্থ আসবে এই যে এত বড়, ভালোই বড় লেন্থ আছে। আমার এই ট্রাইপডটা থেকে তো বেশি বড় মনে হচ্ছে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এটা চেক করতে পারো, ভালো লাগলে পরে কিনতে পারো। আমার কাছে কিন্তু পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। আর এর লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো এই দুটো একসঙ্গে নিয়েছি 1600 সামথিং পড়েছে। তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে এগুলো, তোমরা অবশ্যই চেক করতে পারো। আর এটা আমি এখনই ইনসার্ট করবো আমার মোবাইলে। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা রাখছি, আমার প্রচণ্ড গরম লাগছে আর আমি ফ্যান চালাইনি। আর বাইরে যে রোদ উঠেছে বিশ্বাস করবে না, একদম মানে খাখা রোদ। তো আমি এসছি এই ঘরে, মার সেলাইয়ের ঘরে, এখানে ভিডিওটাই করতে। কারণ ওদিকে আমার মা শুয়ে আছে, আমার মেয়ে ঘুমাচ্ছে, আর এদিকে আমার প্রচণ্ড গরম লাগছে। তাহলে সঙ্গে থেকো তোমরা। তো পার্সেল আনবক্সিংয়ের পরে আমি একটু গিয়ে শুয়েছিলাম, আর এখন বাজে 7টার মতন, আর আমরা যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে, মানে একটা খরচ বাড়িতে। বাবার মানে বাড়িতে সবার নিমন্ত্রণ ছিল, তো গৌরব যাবে না, তাই আমি, মা, বাবা আর ভীতিকা যাচ্ছি টোটোতে করে। তাই রেডি আমরা, আর টোটোর জন্য অপেক্ষা করছি। টোটো আসার পরে আমরা চলে আসলাম এই বাড়িতে, নিমন্ত্রণ বাড়িতে। ওদিকে পাখা চলছে, তবুও মা হাওয়া নিচ্ছে, কারণ যেরকম গরম পড়েছে পাখার হাওয়াতে কিছুই হয় না এখন। আর আমি এদিকে বসে আছি, আর বাবা আমার পাশেই আছে, গল্প করছে। এদিকে এটা হচ্ছে পাকুয়া, এদের এখানে খাওয়া দাওয়ার একটু স্ট্যান্ডার্ড হয়ে গেছে। শুধু এদের এখানে আমি কেন বলবো, আমাদের ওখানেও এখন নিমন্ত্রণ বাড়িতে, যে কোনো নিমন্ত্রণ, বিয়ে বলো, খরচ বলো, সব কিছুই বলো, লোকজন অত তাড়াতাড়ি গিয়ে খায় না। তো আমরা এখন বসে পড়েছি এসে, 8:30টার মতো বাজে। আর ওদিকে বাড়ি যেতে হবে, কারণ ভাইয়ের জন্য খাবার নিতে হবে, তাই 8:30টার মধ্যে বসে পড়েছি। আর বাবা এখানে জিজ্ঞাসা করছে যে আমরা কি লাস্ট নাকি, এখানে বলছে না, আমরাই প্রথম, কারণ এখনও স্থানীয় মানুষ কেউই আসেনি, তাদের আসার দেরি আছে। আর এদিকে আমার মেয়েকে থাল দিয়ে দিয়েছে, আজকালও নিমন্ত্রণ বাড়িতে গেলে একটা থাল পাই। আর এখানে আমরা 4 জন বসেছি, আর খাবার দাবার খুব ভালোই ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকে খাইয়েছি, আরও ওই যে প্রথমবার এবার দই খেয়েছি। এর আগে কোনোদিনও দই খেতে চাইনি, মিষ্টি দই, শুধু মিষ্টি খেত, একটু শুধু ভাত আর কটা ব্যাডমিন্টনের মতন যে ভাজিগুলো থাকে না ওইগুলো। তো আজকে ও একটু মাছ দিয়ে ভাত খেয়েছে, তারপর মিষ্টি খেয়েছে আর দই খেয়েছে। আর এতে সত্যি আমি খুব খুশি হয়েছি। বাড়িতে গিয়ে ওকে আর খাওয়ানো লাগবে না বোধহয়, আর দেখবো যদি লাগে খাওয়ালাম, নইলে খাওয়াবো না, শুধু শুধু জোর করে। আর এখন একটু ও ঘুরে বেড়াচ্ছে, আর আমরা বসে আছি, কারণ খেয়ে দিয়ে উঠেই বাড়িতে যাওয়া যায় না, একটু বসলাম। আর টোটো ওইদিকে আসছে, তো তার জন্যই একটু বসেও আছি আমরা।
আর আমার মেয়ে দেখো ওদের সঙ্গে খেলছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, একে অপরের খেয়াল রেখো, সুস্থ থেকো। গুড নাইট, টেক কেয়ার।